হাই ফ্রেন্ডস, কুকিং ক্যানভাস বাই বর্ষা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি চলে এসেছি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে। তো আজকে বানাচ্ছি চিকেন পকোড়া। কীভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা দেখতে চাইলে একটু স্কিপ করা যাবে না। চিকেন পকোড়ার জন্য একবারে নরম মাংস কেটে নিয়েছি মাঝারি সাইজের। চিকেন পকোড়ার জন্য কী কী উপকরণ লাগছে সেটা দেখে নেব। এখানে নিয়েছি আদা কুচি, রসুন কুচি, ধনেপাতা কুচি, গোটা গরম মশলা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, অর্ধেক লেবু। এর সাথে নিয়েছি পেঁয়াজ কুচি, রিফাইন তেল, বেসন, কর্নফ্লাওয়ার, একটা ডিম। আমি পকোড়ার জন্য চিকেনটাকে ভালোভাবে মেখে নেবো, তার জন্য লেবুর রস দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, গোটা গরম মশলা গুঁড়ো, তারপর রসুন কুচি, আদা কুচি, তারপর দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কিছুটা ধনেপাতা কুচি, তারপরে একটা ডিম দিয়ে ভালোভাবে চিকেনটাকে মাখিয়ে নেব। 20 মিনিট ধরে ভালোভাবে চিকেনটাকে মাখিয়ে নিতে হবে। ভালোভাবে চিকেনটাকে মাখিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো 1 বাটি কর্নফ্লাওয়ার, এরপরে দিচ্ছি 1 বাটি বেসন, একদম সামান্য এতে দিচ্ছি রিফাইন তেল। আবারও সব উপকরণগুলো হাতের সাহায্যে 10 মিনিট ধরে মাখিয়ে নিতে হবে। এই যে আমার হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এখন আমি 10 মিনিটের জন্য রেখে দেব। চিকেন পকোড়া ভাজার জন্য আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে আসলে আমি 1.5 বাটির মতন এখানে রিফাইন তেল দিয়ে দিচ্ছি। কিছুটা সময় ধরে তেল গরম হওয়ার জন্য ওয়েট করতে হবে। তেল গরম হয়ে গিয়েছে। এইভাবে পকোড়াগুলো হাতের সাহায্যে গোল গোল করে অনেকগুলো একসাথে ভেজে নেব। এইভাবে লাল লাল করে পকোড়াগুলো ভেজে নিলেই আমার চিকেন পকোড়া রেডি। আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা বাই।